আপনার প্রিয়জন যখন হোয়াটসঅ্যাপে কল দিবে তখন কি আপনার প্রিয়জনে যখন কল দিবে তখন রিংটংটা কি হবে, আলাদা একটা রিংটং এখানে বাজবে। হ্যাঁ, অন্য মানুষের যখন আপনাকে কল দেয় একটা কি রেগুলার একটা রিংটং আছে, এই রিংটংটা কি হয় বাজে, বা আপনার প্রিয়জনে যখন কলটা দিবে তখন কি হবে একটা অন্য একটা কি হবে রিংটং আসবে এখানে। হ্যাঁ, যে রিংটংটা কি অন্যদের সাথে মিলবে না। সো এটা কি করতে পারবেন, আপনি হোয়াটসঅ্যাপে সেট করে রাখতে পারবেন। সো তাহলে চলেন গিয়ে দেখি এই রিংটং আমরা কিভাবে কি সেট করে রাখবো, যাতে কি আমার প্রিয়জনে কি কল দিলেই হ্যাঁ আমি বুঝতে পারি কি আমার প্রিয়জনে আমাকে এখন কল দিতেছে। সো তাহলে চলেন গিয়ে দেখি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর আমার পেজটাকে ফলো করে রাখেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের কাজে লাগতে পারে। সো লেটস গো। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপে চলে যাবেন। সো হোয়াটসঅ্যাপে এখানে আসার পরে আপনারা কি করবেন, আপনাদের প্রিয়জনের নাম্বারটা খুঁজে বের করে নেবেন। যেহেতু আমার এখানে কোনো প্রিয়জনের নাম্বার না, কি করবো আমি আমার নাম্বারে গিয়ে কি আমি আর একটা আলাদা রিংটোন কি করে দিব, সেট করে দিব। সো আমি কি করবো, এই নাম্বারে ক্লিক করে দিব। সো এই নাম্বারে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে দেখেন নাম লেখা আসবে, অথবা নাম যদি না থাকে লেখা তাহলে কি এখানে উনি নাম্বারটা আসবে, এখানেও ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে কি দেখবেন, কাস্টম নোটিফিকেশন। সো আমরা কি করে দিব, কাস্টম নোটিফিকেশনও ক্লিক করব। সো কাস্টম নোটিফিকেশনে ক্লিক করার পরে দেখবেন এখানেও ইউজ কাস্টম নোটিফিকেশন, এখানে কি আছে একটা রাইট সাইন আছে, এটাকে কি করে দিবেন, ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পরে কি সবগুলো নোটিফিকেশন এখানে চলে আসছে। সো এখানে আসার পরে আপনারা কি করবেন, এখানে দেওয়া আছে কল নোটিফিকেশন। হ্যাঁ, আমাদের মেইন হচ্ছে কি কল, আমাদের প্রিয়জনে যখন কলটা দিবে উনি রিংটংটা কি হবে একটা অন্য আলাদা একটা রিংটং কি আমি এখানে বসাবো, এটার জন্য কি আমরা রিংটংয়ে ক্লিক করে দিব। সো রিংটংয়ে ক্লিক করার পরে আপনাদেরকে কি করবে, এখানে দুইটি অপশন দেখাবে। হ্যাঁ, একটা হচ্ছে আপনার যে মোবাইলে একটা ডিফল্ট একটা রিংটং দেওয়া থাকে ওটা, আরেকটা হচ্ছে কি আপনার মিডিয়া স্টোর। মিডিয়া স্টোর হচ্ছে কি আপনার যে মোবাইলও যে স্টোরগুলো আছে, হ্যাঁ মোবাইল থেকে নিতে পারেন, অথবা কি আপনার যে গ্যালারিতে। সো আপনার গ্যালারিতেও তো থাকে না নি, ওই যে নোটিফিকেশন আমি এখন ক্লিক করব। নোটিফিকেশনে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে দুইটা অপশন দিবে, আপনার মিউজিক অন মোবাইল স্টোর। আমাদেরকে অনেক ভালো রিংটোন কি আমাদের মোবাইল স্টোরে কি থাকে। হ্যাঁ, আমাদেরকে এইখানে যে সাউন্ড, মোবাইলে যে সাউন্ডগুলো দেওয়া থাকে এগুলো কি এতটা ভালো না, অনেক সময় কি এগুলো আমাদের ভালো লাগে না। আমরা কি নিজস্ব কাস্টম একটা কী করে পেলি রিংটং বানাতে পারি। সো নিজস্ব কাস্টম রিংটং বানানোর জন্য কি আমি ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা কি দেখতে পারেন। নিজস্ব কি আপনি যে আপনার প্রিয়জনের নাম দিয়ে রিংটং বানাতে চান, আপনারা কি করতে পারবেন, বানাতে পারবেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা বানিয়ে নেবেন, অথবা কি আমি এই ভিডিওটাকে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। সো যেহেতু আমার এখানে মোবাইলের যে ডিফল্ট যে একটা রিংটং দেওয়া থাকে, এখান থেকে কী করে নিব, আমি একটা রিংটং চয়েস করে নিয়ে নিব। যেমন আমি এখানে একটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে কি আপনারা কী করবেন, উপরে উপরে রাইট সাইন আছে, এই রাইট সাইনে কী করে দিবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কি এখন আপনাকে কি যখন আপনার প্রিয়জনের কল দিবে তখন কি এই যে ডিফল্ট রিংটংটা আমি এখন বসাইছি, এই রিংটংটা কি হবে আপনার মোবাইলে ডাকবে, অন্যদের সাথে কি আপনার রিংটং মেলবে না। সো ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার দিতে বলবেন না। থ্যাংক ইউ ভেরি মাচ।